ওয়েলকাম টু ইউটর কোচিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ওকে ফ্রেন্ডস, লেটস লার্ন দ্য অ্যানিমেলস সাউন্ড। এটা হলো টাইগার। টাইগার মানে বাঘ। বাঘ কেমন করে ডাকে? এটা হলো লায়ন। লায়ন মানে হলো সিংহ। সিংহ কেমন করে ডাকে? এটা হলো ক্যাট। ক্যাট মানে বিড়াল। বিড়াল কেমন করে ডাকে? এটা হলো কাউ। কাউ মানে গরু। গরু কেমন করে ডাকে? এটা হলো ডগ। ডগ মানে কুকুর। কুকুর কেমন করে ডাকে? এটা হলো হর্স। হর্স মানে ঘোড়া। ঘোড়া কেমন করে ডাকে? এটা হলো গোট। গোট মানে ছাগল। ছাগল কেমন করে ডাকে? এটা হলো এলিফ্যান্ট। এলিফ্যান্ট মানে হলো হাতি। হাতি কেমন করে ডাকে? এটা হলো ডাক। ডাক মানে হলো পাতিহাঁস। পাতিহাঁস কেমন করে ডাকে? এটা হলো হেন। হেন মানে মুরগি। মুরগি কেমন করে ডাকে? এটা হলো শিপ। শিপ মানে ভেড়া। ভেড়া কেমন করে ডাকে? তাহলে তোমরা আজকে শুনে নিলে অ্যানিমেলস সাউন্ড। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর আমার চ্যানেল যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা করে নাও সাবস্ক্রাইব। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।